দেবতার গ্রাস, রবীন্দ্রনাথ ঠাকুর। গ্রামে গ্রামে সেই বার্তা রটে গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নানে লাগে। সঙ্গী দল গেল জুটি, কত বাল ও বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্যলোভাতুর মোক্ষদা আসি, কহিল হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আখি, মানে না যুক্তি, কেবল মিনতি করে অনুরোধ তার, এড়ানো কঠিন বড়। স্থান কোথার? মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব। বিধবা কহিল কাঁদি, স্থান করিলব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তাদের শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটির কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল, সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল ছুতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে করিলে শাসন, মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন, কোলে তারে টেনে রয়। শুয়ে থাকিবে সুখে, মারছে আপনার মাসি মার। সম্মত হইল বিপ্র, মোক্ষদা সত্তর, প্রস্তুত হইল বাড়ি জিনিসপত্র। প্রণমিয়া গুরুজনে সখী দল বলে, ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে আসি দেখে, এটা আগে ভাগে ছুটি, রাখাল বসিয়া আছে তরি পরে উঠি, নিশ্চিন্ত নীরবে। তুই সেটা কেন রে? মা শুধালো। সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে, নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুইটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে, রহিল সে তরণী আকরে। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন এসে, থাক থাক, সঙ্গে যাক। মা রাগিয়া বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমন সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিছিয়া কাঁদিয়া ওঠে, মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিল কোলে তুলি, তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহ। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে, স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসি বলে, বাচ্চা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিনু সাগরে, আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশাই, বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও, কোথায় রে নিয়ে যাবে, ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি যাইব সাগরে, আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগে কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াত মাস দুই কাল, তোমারে ফিরাইয়া দেব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গা সরি নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রইল ঘাটে যত কুলো নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গাম, চূর্ণী নদী তীরে। যাত্রী দল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা, তরণী তীরেতে বাধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে। কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগে। জল শুধু জল, দেখে দেখে তিক্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কণ কৃষ্ণ কুটিল নিষ্ঠুর, লোলুপ লেলিহ জিহ্ব সর্প সমক্রূর, ফল জল ছল ভরা তুলি লক্ষ ফনা, ফুসিতে গর্জিতে নৃত্য করিছে কামনা, মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ। হে মাটি, হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন, সর্ব উপদ্রব সহ আনন্দ ভবন শ্যামল কোমলা। যেথা যে কেহই থাকে, অদৃশ্য দুবাহু মেলি টানিছে তাহারে অহরহ। ওই মুগ্ধে কি বিপুল টানে, দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে।
চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণের, ঠাকুর কখন আজি আসিবে জোয়ার? সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার, তুই কুলেছে তাইল আষাঢ় সংবাদে, ফিরিল তরীর মুখ, মৃদু আর্তনাদে কাছিতে পড়িল টান। কল শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে, আসিল জোয়ার। মাঝি দেবতারে সরি তরিত উত্তর মুখে খুলে দিল তরি, রাখাল ক্ষুধায় আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে? সূর্য না অস্ত যাইতে প্রস্তুই ছেড়ে, উত্তর বায়ুর বেগে ক্রমে ওঠে বেড়ে, রূপ নারায়ণের মুখে পরি বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর। জোয়ারের স্রোত আর উত্তম মিড়ে উত্তাল উদ্যম, তরুণী ভিড়াও তীরে উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রী দল, কোথা তীর চারিদিকে ক্ষিপ্তোন্মত্ত জল, আপনার রুদ্র নৃত্যে দেয় করতারি লক্ষ লক্ষ হাতে, আকাশের দেয় গালি ফেরিল আক্রোশে। একদিকে যায় দেখা অতিথি প্রান্তে নীল বনরেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ি আসি, প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসে উদ্ধত বিদ্রোহ ভরে। নাহি মানে হাল, ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূঢ়সম, তীব্র শীত পবনের সনে মিশিয়া ত্রাসের হিম নরনারীগণে কাঁপিয়েছে থরহরি। কেহ হতবাক, কেহ বা ক্রন্দন করে ছাড়ে ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজনে। মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জপ, জননীর বুকে রাখাল লুকায় মুখ কাঁপিছে নীরবে। তখন বিপন্ন মাঝি ডাকি কয়ে সবে, বাবারে দিয়েছ ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে তুফান। শুনো এই বেলা করহ মানত রক্ষা, করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে। যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার, তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরাইল এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠি কহিল তখন মোক্ষদারে লক্ষ্য করি, এই সে রমণী, এবার তারে ছপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, দাও তারে ফেলে। এক বাক্যে গর্জি ওঠে তরাসে নিষ্ঠুর যাত্রী সবে। কহে নারী, হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো। দুই দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে হতস্যা গর্জিয়া ওঠে কহিলা, ব্রাহ্মণ আমি তোর রক্ষাকর্তা? দোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে? শোধ দেবতার ঋণ, সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে? মুখ্যতা কহিল, অতি মূর্খ নারী আমি, কি বলেছি রসবশে ওপো অন্তর্যামী সেই সত্যি হলো? সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর? শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শুনোনি কি জননীর অন্তরের কথা? বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করে রাখালে নিল ছিরি কারি মার বক্ষ হতে। মৈত্র মুদি দুই আখি ফিরায় রহিল মুখ, কানে হাত ডাকি দন্তে দন্তে চাপি বলে, কে তাহারে সহসা মর্মে মর্মে আঘাতিল, বিদ্যুতের কষা দংশিল বিস্তৃত দঞ্চন। মাসি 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 বিন্ধিল বন্যির শলা, রুদ্র কর্ণে আসি নিরুপায় অনাথের অন্তিম ডাক। চিৎকারি উঠিল বিপ্র, রাখ রাখ রাখ, চকিতে হেরিল চাহি, মূর্ছিয়াছে পড়ে মোক্ষদা চরণে তার, মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলি আর্ত চোখ। মাসি বলে ফুকারিয়া মিলালো বালক অনন্ত তিমির তলে। শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে ঊর্ধ্বপানে উঠি, আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে। ফিরায়ে আনিব তোরে কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে, আর উঠিল না। সূর্য গেল অস্তাচলে।